নিউ মার্কেটের খাবার মানুষ কেন খায় জানেন? এই সারাদিন যে ব্যাগ নিয়ে দৌড়োদৌড়ি করে না, দৌড়াতে দৌড়াতে একটা খিদা তো লাগে, শুধুমাত্র খিদাটা নিবারণের জন্য। বাই দ্য ওয়ে বার্গারটা কিন্তু সেই ছিল। হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি, মোহাম্মদ রেদওয়ানুল হক, অ্যান্ড আপনারা দেখছেন এক্সপ্লোর উইথ রেদওয়ান। বাই দ্য ওয়ে আজকে কিন্তু সকাল সকাল বের হইনি, আজকে বের হয়েছি দুপুর। আর কেন দুপুরে বের হয়েছি তার একটা রিজন কিন্তু আছে, আর সেই রিজনটা বলবো তার আগে বলে নিচ্ছি, যারা ভিডিও দেখা শুরু করছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব কিন্তু করে ফেলতে হবে, কারণ আপনি সাবস্ক্রাইব করলে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমাকে ইন্সপায়ার করবে। চলুন আজকের যাত্রা কিন্তু শুরু করা যাক, লেটস গো। গাইজ, সামনের ক্যামেরা কিন্তু অন করে ফেলছি, আর এখন আমরা এক্সপ্লোর করব আজকের ঢাকা শহর। তার আগে বলে নিচ্ছি, ভিডিও শুরুতে যে কথাটা বলছিলাম যে আজকে কেন দুপুর বের হয়েছে, এটা কিন্তু এক্সপ্লেন করতে হবে। আর সেটা হচ্ছে, যখন আপনি কোনো দোকানে কোনো কিছু কিনতে যাবেন তখন কিন্তু আপনি সকাল সকাল যাওয়াটা বেটার, কারণ তখন কিন্তু বলা যায় ভাই একটু সকাল সকাল আসছি, একটু দাম একটু কম রাখেন। কিন্তু যদি আপনি কোনো কিছু চেঞ্জ করতে যান বা ফেরত দিতে যান, তাহলে কিন্তু সকাল সকাল গেলে কাজ হবে না। তখন কিন্তু তারা কি বলবে, একটা কমন ডায়লগ বাংলাদেশে, ভাই এখনও বিক্রি হয় না, আপনি একটু পরে আসেন, একটু ঘুরে আসেন না ভাই, অন্য কোনো কাজ থাকলে সেটা একটু করে আসেন। যেহেতু প্রোডাক্টটা ফেরত দিতে যাবো, ফেরত না অবশ্য চেঞ্জ করতে যাবো, সেক্ষেত্রে কিন্তু সকাল সকাল যাওয়াটা রিস্কি হয়ে যাচ্ছে, তাই কিন্তু একটু দুপুর বের হয়েছি। এই আস্তে আস্তে হুটহাট করে রাস্তা পার হবেন না প্লিজ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কারণ একটা রোড যখন ফাঁকা থাকে তখন কিন্তু বাইক বা যে কোনো গাড়ি কিন্তু স্পিডে চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা প্রবলেমে পড়তেই পারেন। সো যারা রোড হুটহাট করে ক্রস করে ফেলেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটু সাবধানে রোড ক্রস করার চেষ্টা করবেন। যাই হোক, যেটা বলতেছিলাম যে একটা অর্ডার কিন্তু করছি অনলাইনে, একটা ড্রেস। সেটা হচ্ছে আমি যেই কালারটা দিছি ওই কালারটা না দিয়ে সে হচ্ছে অন্য একটা কালার দিছে। হয়তো তার কাছে অ্যাভেলেবেল ছিল না, তো তিনি বলতে পারতেন যে ভাই এটা অ্যাভেলেবেল নাই, আমরা যে অন্য কোনো অপশন আছে সেটা আপনাকে দিব কি না। দেন আমি বলতে পারতাম যে হ্যাঁ ঠিক আছে এটা দেন, বাট কোনো কিছু না বলেই কিন্তু পাঠাই দিছে। সো আমি তো বাইরের থেকে দেখি নাই কী অবস্থা, কারণ একটা প্যাকেট খুলে তো দেখা যায় না, তো ভিতরে এসে দেখার পর দেখলাম যে কাহিনী উল্টা। তো যাই হোক, ওদেরকে ফোন দিছি, তো বলছে ভাই আসেন দেখি কী করা যায়। সো কী করার খপ্পরে কিন্তু আমি অলরেডি পড়ে গেছি, দিবে কি দিবে না আমি এখনও শিওর না। সো যাবো, তারপরে কিন্তু দেখবো কি হয়। আর একটা কথা, যে আমাদের ই কমার্স বা অনলাইন যেই ব্যাপারটা আমাদের দেশে কিন্তু খুবই নাজেহাল অবস্থা বর্তমানে। এই একটাই সমস্যা, সেটা হচ্ছে ভুল প্রোডাক্ট দেওয়া, নষ্ট প্রোডাক্ট দেওয়া। বাইরেও তো ই কমার্স বা অনলাইন এরকম সেল হয়, বাট ওদের থেকে আমাদের প্রবলেমটা একটু বেশি, কারণ আমরা হচ্ছে দিতে পারলেই বাঁচি। আমরা এমনটা একটা ইন্টেনশন থাকে যে দিয়ে দেই, ফেরত হয়তো আমি 50টা ফেরত দিয়ে 50টা ভুল দিছি, তো কয়জন আর ফেরত দিবে? 20 জনই ফেরত দিবে, 30টা তো সেল হয়েই যাবে। অনেকেই তো এই হয়রানির শিকার হওয়ার এরকম করেও কিন্তু একটু প্রোডাক্টের দাম একটু কম থাকলে কিন্তু ফেরত দিতে চায় না। সো এই ইন্টেনশন কিন্তু অনেকজন এইভাবে কাজ করে, এটা খুবই ব্যাড হ্যাবিট আমাদের জন্য। সো আমাদের অনলাইন মার্কেট বা ই কমার্সকে বাঁচাতে হলে কিন্তু আপনার পণ্যের যেই কোয়ালিটি এটাকে কিন্তু মেনটেন করতেই হবে। যাই হোক, আপনি পরিবর্তন হলে কিন্তু আমাদের দেশটাও আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। সো যেটা বলছিলাম যে আজকে ঢাকার শহরের ওয়েদারটা কিন্তু বেশ জোস। আর আজকের জ্যাম, আমি যে কয়েকটা রোড কিন্তু ক্রস করে আসছি অলরেডি, কোনোটাই কিন্তু ওরকম ম্যাসিভ কোনো জ্যাম কিন্তু পাইনি। এটা বেশ চমৎকার লাগতেছে, আর আকাশের দিক তাকান, অন্যরকম একটা ফিল আসতেছে সেই রকম। সো বলতে না বলতেই কিন্তু জ্যামের খপ্পরে কি পড়ে গেলাম নাকি? হ্যাঁ, ভালোই টুকটাক জ্যাম মনে হচ্ছে, তবে এই রোডে অত বড় জ্যাম কিন্তু কখনো পড়ে না, কিন্তু আজকে মোটামুটি জ্যাম লাগতেছে। সো আস্তে আস্তে করে কাটায় যায়, যেহেতু নিউ মার্কেট আর খুব বেশি দেরি নেই, সামনেই কিন্তু সায়েন্স ল্যাবরেটরি পার হলেই কিন্তু নিউ মার্কেট। সো ওখানে টুকটাক জ্যাম ছিল, জ্যাম ছেড়ে কিন্তু সামনে চলে আসছি। আর মনে হচ্ছে ফ্রাইডে, আজকে কিন্তু মোটেও ফ্রাইডে না, আজকে হচ্ছে বুধবার। সো জ্যাম কিন্তু থাকার কথা ছিল, কিন্তু এরকম ফাঁকা আনএক্সপেক্টেড টোটালি। যাই হোক, ফাঁকা থাকা মানেই আমার জন্য ভালো, কারণ আমি কিন্তু তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর রোদের তাপমাত্রা কিন্তু বেশ ভালো বলতে বেশ গরম লাগতেছে, কারণ শীত তো নাই, শীত তো চলেই গেছে, শীতের কথা বলে আর লাভও নাই। তো গরম চলে আসছে অলরেডি। আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের সাথে পানি রাখতে হবে, বেশি বেশি করে পানি খেতে হবে, স্যালাইন খেতে হবে। বিশেষ করে আমরা যদি কখনো বাইরে আসি সেক্ষেত্রে তো এটা অবশ্যই করতে হবে। দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি সায়েন্স ল্যাবরেটরির মোড়।
রোডটা কিন্তু আমার পেছনে চলে গেছে, তাই ক্যামেরার লাইটটা কিন্তু একটু ডার্ক হয়ে গেছে। ডার্ক হলে কোনো সমস্যাই নেই, কারণ আমার ক্যামেরার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। আচ্ছা, আমার ক্যামেরার পারফরমেন্স কেমন আপনি কিন্তু কমেন্ট করে জানাই দিতে পারেন। যদি কোনো চেঞ্জ দরকার হয় সেটাও বলতে পারেন, কোনো সাজেশন থাকলে সেটাও বলতে পারেন, আমি ইমপ্রুভ করার চেষ্টা করব। সুন্দর সুন্দর গাড়ি কিন্তু আমার সামনে আছে, বড় বড় গাড়ি, আর এর মাঝখান দিয়ে কিন্তু আমি চিপা দিয়ে চলে যাচ্ছি, বিকজ আমি কিন্তু বাইক রাইড করতেছি, যার কারণে আমার বেশ সুবিধা হয়। সো দুই পাশে গাড়ির সারি, মাঝখান দিয়ে ফাঁকা, সামনে কিন্তু নিউ মার্কেট। আমরা কিন্তু অলরেডি নিউ মার্কেট এরিয়াতে ঢুকে গেছি, আর সামনে হচ্ছে আমার প্রাণের ক্যাম্পাস ঢাকা কলেজ। যেহেতু আমি ঢাকা কলেজের একজন ছাত্র ছিলাম, সো এটা আমার কাছে বেশ আবেগের একটা জায়গা। এই তো আজান হয়ে গেছে, তার মানে একদম দুপুর কিন্তু এখন হয়ে গেছে। নূরজাহানের সামনে এই পাশ দিয়ে যাচ্ছি, ঢাকা কলেজের মোড়টা পার হব, তারপরেই কিন্তু নিউ মার্কেটে চলে যাব। আর তারপরে আজকের যেই কাজ, মেইন কাজ যেটার জন্য আসছি, মূলত ড্রেসটা যেভাবেই হোক চেঞ্জ করব, আর চেঞ্জ করে কি করে না সেটাও কিন্তু আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। সো আগে হচ্ছে আমার এখন যেই কাজ, সেটা হচ্ছে বাইকটাকে একটা ভালো জায়গায় পার্ক করতে হবে, কারণ আমাদের দেশে তো অনেক ভালো ভালো মানুষজন, বিশেষ করে নিউ মার্কেট এরিয়াতে ঘোরাফেরা করে, এরা কিন্তু আপনার বাইক কিন্তু একদম নিজের মনে করে যত্ন সহকারে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু নিয়ে যেতে পারে। সো এমন জায়গায় বাইক পার্ক করা উচিত যেখানে কিন্তু একটু সেফ থাকবে। সো নীলক্ষেতের মোড় কিন্তু চলে আসছি, আমি একটু ডানে ঘুরবো, কারণ হচ্ছে আমি কিন্তু চন্দ্রিমার সামনে বাইক পার্ক করব। আর যদিও আমার নূর মেনশনে কিন্তু আমি যাব, কিন্তু চন্দ্রিমার সামনে রাখলাম এই জন্য যে এখানে কিন্তু সিকিউরিটি গার্ড থাকে, ওদেরকে কিছু টাকা পয়সা দিলে ওরা বাইকটা সেফ রাখে, এই জন্যই হচ্ছে চন্দ্রিমার সামনে রাখবো। পরিচিতও আছে কিছু এটিএম বুথের সামনে। তারপরে হচ্ছে ওই ওভারব্রিজ যেটা, ওটা পার হব, তারপরে কিন্তু মার্কেটে ঢুকবো, আর বাকি যেই কাজ সেটা শেষ করব। আমি চেষ্টা করব ড্রেসটা চেঞ্জ করে আনতে, কারণ আসলে কি এটা অনেক পছন্দের একটা ড্রেস, তো চেঞ্জ করে আনতে পারলে বেশ ভালো হবে। তো কাজ শেষ করি, তারপর আপনাদের সাথে কিন্তু আবার দেখা হচ্ছে। 2 hours later. মার্কেটে ঘুরতে ঘুরতে আমি কিন্তু বেশ ক্লান্ত, আগের ক্লিপটা দেখে বুঝতে পারছেন যে অবস্থা কি হয়েছে। যাই হোক, এখন কিন্তু খিদা লাগছে ইচ্ছা মতো, যেহেতু দুপুরে বাসা থেকে খেয়ে আসি নেই, তাই কিন্তু খাবারের জন্য দোকানে, খাবারের রেস্টুরেন্টে আসছি। আর নিউ মার্কেটের রেস্টুরেন্ট মানেই কিন্তু ঝামেলা থাকে, যেটা সবসময় কিন্তু হয়ে আসছে আমাদের সাথে। তবে আজকে যেই রেস্টুরেন্টটাতে আসছি, আমি একটু বার্গার 2-1 কামড় খেয়ে দেখলাম, এটা বেশ মজা লাগছে। কিন্তু একটা তেহারি নিছি, বেশ সুন্দর করে সাজায় দিছে, কিন্তু খাবারটা কিন্তু অত মনে ধরলো না। মানে তেল একদম নাই বললেই চলে, একদম মানে খসখসা একটা ভাব। তবে খিদা লাগছে, অনেক কিছুই করার নাই, এখন কষ্ট করে হলেও খাইতে হবে। তবে ইমপ্রুভ করা দরকার, যেহেতু মানে এর কিন্তু বার্গারটা কিন্তু ভালোই বানাইছে। আগেও কিন্তু নিউ মার্কেটে যখন আমি ঢাকা কলেজে পড়ছি বা আশেপাশে সবসময় থাকতাম, তখন তো মাঝে মাঝেই খাইতাম নিউ মার্কেটে, বা বেশিরভাগ কিন্তু যখন মানুষ ওই আপনার মার্কেট করতে আসে, সামনে যে চাপটা পড়বে, ঈদের চাপ, তো ওদের কিন্তু হিউজ একটা ব্যবসা এখানে হয়। কিন্তু খাবারের মানটা একটু ইমপ্রুভ করলে কিন্তু অনেকেই ভালো বলবে, কারণ বর্তমানে কিন্তু আপনি দোকান দিলেই হবে না, আপনার কিন্তু মানুষ যারা আসে সবাই কিন্তু অনেক বেশি স্মার্ট, তারা কিন্তু রিভিউ দিয়ে দেয় যে কোনো জায়গায়। সো একটা খারাপ রিভিউ কিন্তু আপনার কোম্পানির জন্য অনেক খারাপ কিছু বয়ে আনতে পারে, বা আপনার কোম্পানি হোক বা দোকান হোক বা রেস্টুরেন্ট যাই হোক না কেন, যে কোনো বিজনেস কিন্তু আপনার ধস নেমে যাইতে পারে। সো সবাই একটু খেয়াল রাখবেন খাবারের প্রতি, যেহেতু খাবার হচ্ছে মানুষের পেটের মধ্যে যায়। সো এটা যদি কারো ওরকম শরীর খারাপ করে, সেটা কিন্তু বেশ খারাপ। সো সবাই চেষ্টা করবেন ভালো খাবার দেওয়ার জন্য। বিরিয়ানিটা কিন্তু এত বেশি ভালো ছিল না, বিরিয়ানি বলতেছি, এটা তেহারি অ্যাকচুয়ালি, ভালো ছিল না, মানে খিদা লাগছে বলে খাইছি, তবে ওরকম যে মজা পাইছি এমন কিছুই না। তবে বার্গারটা বেশ ভালোই ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলেন বাইরে যাওয়া যাক। বাইক নিয়ে কিন্তু চলে আসছি, আর এখন আছি ঢাকা কলেজের সামনে। একটাবার চোখ দিয়ে দেখছি আমার ক্যাম্পাসকে, এটা দেখলেই ভালো লাগে, কারণ এখানে একসময় ছিলাম, হলে থাকতাম। বেশ মজার কিছু সময় কিন্তু আমার এখানে আছে, অনেক অনেক স্মৃতি, অনেক অনেক বন্ধু, সব কিছু মিলাই কিন্তু বেশ ভালোই ছিল। সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মানুষের স্বপ্ন। কতদিন ধরে যেই স্বপ্নটা দেখছে বা এই গাড়িটার জন্য অপেক্ষা করছে, সেটা কিন্তু অবিশ্বাস্য। কারণ যার আসলে যেমন সামর্থ্য, সে সেই স্বপ্নটা দেখে। আপনি যখন একটা বাইক কিনবেন বা একটা বাইসাইকেল কিনবেন, সেটা কিন্তু আপনার কাছে যখন কিনবেন বা কেনার আগ মুহূর্তে যে এক্সাইটমেন্টটা থাকে, সেটা কিন্তু অন্যরকম। সো এই গাড়িটা যে কিনছে, তার কাছেও কিন্তু একদম অন্যরকম একটা ব্যাপার। একদম নতুন দেখা যাচ্ছে, মানে পিছে বাম্পারটাও লাগানো হয় নাই, মাত্র হয়তো নাম্বারটা পাইছে বলেই কিন্তু রোডে বের হয়েছে। যাই হোক, গাড়িটা কিন্তু বেশ সুন্দর, মানে কালারটা হচ্ছে চোখে লাগার মতো। জানি না ক্যামেরা ঠিক মতো কালার ধরতে পারতেছিল কিনা, বাট গাড়িটা জোস। যাই হোক, বাসার দিক কিন্তু যাচ্ছি, আর রোড কিন্তু আগের মতো সেই একদমই ফাঁকা। তবে সামনে কী হবে সেটা আমি জানি না।
বেশ ভালো লাগছে। আর রোদের তাপমাত্রা কিন্তু আস্তে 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 কমতেছে, এটাও বেশ ভালো। খাওয়া দাওয়া যাই খাইছি আলহামদুলিল্লাহ ভালো খাইছি, পেটটা কিন্তু ভরছে। আর সেই জন্য কিন্তু মানে ঘুম ঘুম আসতেছে, যে বাইক যে চালাইতেছি মানে ওই ফিলটা পাচ্ছি না, মনে হচ্ছে একটু ঘুমাইতে পারলে ভালো হতো। আর যে হারে ঘুরছি আজকে মার্কেটে, আসছিলাম একটা ড্রেস চেঞ্জ করতে, কিন্তু আর অনেক কিছু কিনতে গিয়ে কিন্তু কাহিনী হয়ে গেছে। যাই হোক, বিশাল জ্যামের খপ্পরে কিন্তু পড়ে গেছি, জানি না এই জ্যাম কখন শেষ হবে, ওয়েট করতে হবে অনেকক্ষণ। তো জ্যাম যেহেতু পড়ে গেছে, সো আপনাদের থেকেও বিদায় নিয়ে নিই। যাই হোক, এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এইভাবেই আমার সাথে সবসময় থাকবেন। আপনারা সাপোর্ট দিলেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ থাকবে আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলে নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।